বর্তমান সময়ে ফিট থাকাটা অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেশে ইভেন সারা বিশ্বে আনফিট লোকের সংখ্যাই বেশি। তো দর্শক, এটি বলার অপেক্ষা রাখে না যে বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। আর এই যুগে আমাদের দৈনন্দিন জীবন আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পার করে থাকি। তো আজকে আমি এমআই ব্যান্ড 2 এটি একটি ফিটনেস ট্র্যাকার ডিভাইস, এটি আনবক্সিং করব। সাথে সাথে আমাদের বাংলাদেশে অনলাইন শপিং মল পিকাবু এর প্যাকেজিং নিয়েও আনবক্সিং করব। তাহলে দর্শক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আর আজকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাকিব ফ্রম টেকল্যাব। দর্শক, প্রথমেই আমরা দ্য বিস্ট এই ইন্ডিকেটারটি আনবক্সিং করে নিই। দর্শক, এটিকে বিস্টও বলতে পারেন, আবার এটিকে আপনি ভ্যালু ফর মানিও বলতে পারেন, কেননা এটি 100 টাকার মধ্যে বেস্ট একটি ইন্ডিকেটার। দর্শক, এরপরে আমাদের চ্যানেলে যেসব ভিডিও আপনি পাবেন আনবক্সিং ভিডিও, এগুলো এই ইন্ডিকেটারটি দিয়েই করা হবে। এর বিশেষ সুবিধা হলো এতে আপনি 3টি ব্লেড পাবেন, যা একটি নষ্ট হলে আরেকটি আপনি ইউজ করতে পারবেন। আর এর ডিউরেবিলিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না। তো দর্শক, চলুন দেরি না করে এবার পিকাবুর প্যাকেজিংটা দেখে নেওয়া যাক। খুবই ভালো একটি প্যাকেজিং। পিকাবু প্যাকেজিংয়ের ক্ষেত্রে কখনোই কম্প্রোমাইজ করে না। দর্শক, প্রথমে বক্সের উপরে কিছু ডকুমেন্ট রয়েছে। আপনারা হয়তো প্রাইসটা দেখতে পাচ্ছেন, 1949 টাকা। 6 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, Xiaomi Mi Band 2। দর্শক, এখানে একটি বিষয় হলো, আপনি যদি আলাদা একটি Mi Band 2 এর স্ট্র্যাপ নিতে চান, তাহলে আপনাকে এক্সট্রা 200 টাকা পে করতে হবে। দর্শক, প্রথমে আমরা ডকুমেন্টটি খুলে নিই। কসটেপও আঠা দিয়ে খুব ভালোভাবে শক্ত করে লাগানো, এই জন্য খুলতে একটু প্রবলেম ফেস করতে হচ্ছে। দর্শক, আরেকটি কথা না বললেই নয়, সেটা হলো বর্তমানে এই মুহূর্তে আপনি এমআই ব্যান্ড 2 যদি কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় পিকাবু আপনাকে বেস্ট প্রাইজে এটি অফার করছে। কেননা অন্য যে কোনো শপে বা অনলাইন শপে আপনারা এটি যে প্রাইজে পাবেন, তার থেকে পিকাবু আপনাকে ভালোই ডিসকাউন্ট দিচ্ছে। তারা বলছে 30% ডিসকাউন্ট। 1949 টাকার মাধ্যমে আপনারা এটি পিকাবু থেকে অর্ডার করতে পারেন। আর দর্শক, আপনি পিকাবুর লিঙ্ক ও এমআই বাংলাদেশের লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা এটি অর্ডার করতে পারেন। দর্শক, খুবই শক্ত একটা প্যাকেজিং। আর প্যাকেজিং শক্ত হওয়াই উচিত, কেননা এটি যেহেতু কুরিয়ার মাধ্যমে আপনি পাবেন, যদি আপনি ঢাকার বাইরে থাকেন, তো অবশ্যই যাতে করে আপনার প্যাকেজিং কোনো সমস্যা না হয়, তাই তারা এভাবে খুব ভালো একটি প্যাকেজিং করেছে। দর্শক, চলুন দেখি এবার বক্সের ভিতরে কি কি পাই। প্রথমেই রয়েছে স্ট্র্যাপ এবং রয়েছে একটি এমআই ব্যান্ড 2 এর বক্স, বাবল র্যাপে মোড়ানো। দর্শক, প্রথমটি এটি হচ্ছে এমআই ব্যান্ড 2। প্যাকটি ভালোভাবে বাবল র্যাপে মোড়ানো রয়েছে, যাতে করে বাইরের কোনো আঘাত থেকে কোনো প্রবলেম না হয়। দর্শক, এবার আমরা এই বক্স দুটি আনবক্সিং করব। প্রথমেই এমআই ব্যান্ড 2টি আনবক্সিং করি। বক্সটি প্লাস্টিকের বাবল র্যাপে মোড়ানো রয়েছে। দর্শক, আবারও বলতে হচ্ছে, খুবই হ্যাভি একটা প্যাকেজিং।
দর্শক, এই হলো এমআই ব্যান্ড 2 এর বক্স। ইনটেক একটি বক্স আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের কাগজে মোড়ানো রয়েছে। দর্শক, এবার আমরা এই রিস্ট স্ট্র্যাপের বক্সটি আনবক্সিং করি। দর্শক, এটি আপনারা যদি নিতে চান তাহলে আপনাদেরকে এক্সট্রা 200 টাকা আলাদা করে দিতে হবে। এটি বিভিন্ন কালারে আপনারা পাবেন। দর্শক, এই প্রথম আমাদের চ্যানেলে একটি ইনটেক বক্সের আনবক্সিং করছি, তো আমরা খুবই এক্সাইটেড। চলুন এটি খুলে স্ট্র্যাপটির কোয়ালিটি দেখা যাক। দর্শক, এটির কোয়ালিটিও ভালোই, তবে আমার মনে হয় অরিজিনালের কোয়ালিটির মতো অত ভালো হবে না। দর্শক, এবার চলুন আমরা এই বক্সটি আনবক্সিং করি। দর্শক, বক্সটি খোলার পরে প্রথমে আপনি এমআই ব্যান্ড 2 ডিভাইসটি পাবেন। বক্সটি বেশ ভালো এবং হার্ড। এরপরে বক্সের ভিতরে রয়েছে রিস্ট স্ট্র্যাপ। দর্শক, রিস্ট স্ট্র্যাপটির কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, এবং এটি সহজে কিছু হবে না এরকম একটি স্ট্র্যাপ আপনি এমআই ব্যান্ড 2 এর সাথে পাচ্ছেন। এরপরে ইউজার গাইড, পুরোপুরি চাইনিজ ভাষায় লেখা, কোনো ইংরেজি নাই। সো এটাতে হয়তো আপনি কোনো ধরনের হেল্প পাবেন না। দর্শক, এরপরে রয়েছে একটি চার্জিং কেবল। চার্জিং কেবলটির কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। দর্শক, সর্বোপরি রয়েছে এমআই ব্যান্ড 2 ডিভাইসটি। দর্শক, এটি মূল ডিভাইস এবং যার মাধ্যমে আপনি আপনার যাবতীয় কাজগুলো করে নেবেন। খুবই ছোট একটি ডিভাইস, কিন্তু এটি অনেক ধরনের কাজ আপনাকে করে দিতে পারে। পিছনে আপনি হার্ট রেট সেন্সর পাচ্ছেন, যার মাধ্যমে আপনি আপনার পালস রেট মনিটর করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে আমরা আরেকবার দেখে নিই এমআই ব্যান্ড 2 এর সাথে আমরা কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছি। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে পারেন। আপনার যে কোনো মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট কোনো ভিডিওতে হয়তো আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক ল্যাব বিডির সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।